কি গো, কখন থেকে ডাকছি? আজকে প্রপোজ ডে গেল আর তুমি রান্নাঘরে খুটুখুটু করছো। মাই গড, চাউমিন কি দিয়ে বানাচ্ছ গো? চিকেনও দিবে ওখানে? এগ দিয়ে তো চিকেনও দিবে, তো তাওয়ায় তো ধরবে না তোমার। ওরে বাবা, এগুলো খাওয়া কখন আর ঘুমাবো কখন? ভাত খাওয়া না রাতে? আমার কিন্তু ভাতের প্রচুর খিদে পেয়েছে গো। আমি চাউমিন খাবো না। হ্যাঁ, তুমি খাবা? মা খাবে? ঠিক আছে, আমি অল্প করে খাবো। কতদিন থেকে চাউমিন বানাবো ভাবছি, সময় হচ্ছে না, তাই ভাবলাম আজকে একটু বানাই। কয়েকদিন শরীরটাও ভালো ছিল না, তাই ভাবলাম আজকে শরীরটা একটু ভালো আছে তো বানাই।